মানে সেপারেট কেস করার জন্য অনেক সুন্দর দেখেন সেই ফুলটা অনেক সুন্দরভাবে করছে আর সব হ্যান্ডি করছে। Hey guys, আমার নাম জিয়াদ, ওয়েলকাম টু মাই ব্লগ। আজকে চলে আসছি আমি রাতুলের বাসায় আর ককাটেলের কলোনি সেটআপ, তো সেটাই দেখাবো। তো রাতুল ফোনে ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে, তো তাকে পরে একসময় ধরে নিয়ে আসবো। তো এটা হলো তার কলোনি, কলোনির গেট। ভিতরে ঢুকবো আমরা আর পুরো ছাদে ওর মানে আর কি কিছু গাছের একটা ইয়ে আছে, সেটআপ আছে, প্রজেক্ট, সেটাও দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কলোনি গেট, তো ঢুকবো। বিসমিল্লাহ। এই যে কলোনি পুরা মানে ওপেন ভাবে, আর টেমও কিছু ককাটেল আছে। ভিতরে ঢুকবো, ঢুকে দেখাবো। এই যে কলোনিটা এভাবে করছে দেখেন। আর এখানে কিছু খাঁচা রাখছে, এখানে বাজিরিকা ছিল, আর এখানে ডবল ফ্যাক্টর ভায়োলেট লাভবার্ড আছে এক জোড়া। ভিতরে ঢুকে গেছে, ডিমে মনে হয় আসছে নাকি জানি না, এই প্যাডটা আমি ওকে নিয়ে দিচ্ছিলাম। আর এর মধ্যে হলো লুটিনো ফিশার আছে এক জোড়া, তো বের হচ্ছে না আর কি। সে দেখি সফট ফুড আর ইয়ে দিচ্ছে, বাদামও দিচ্ছে, মানে অনেক যত্ন করে এক কথায়। তো আমরা ভেতরে একটু ঢুকবো। দেখেন এই যে পুরা ওপেন কলোনি। এভাবে হাড়ি দিয়ে দিছে। তো এখন প্রথম অনেক আমি ওকে মনে করছিলাম যে ককাটেলে কলোনি যাতে না করে, মানে সেপারেট কেস করার জন্য। তো তার একটা সে যেভাবে হোক কলোনিতেই নিবে। তো এখন মোটামুটি অনেক পেয়ারই মানে বাচ্চা করতেছে, রানিং এর মধ্যে আছে। তো টেমও আছে এখানে কিছু, তো ওই নাই দেখে মানে টেম গুলো আসতেছে না। নতুন মানুষ দেখে ভয় পাচ্ছে। তুমি না ঢুকলে হবে, তুমি না ঢুকে টেম গুলাতে আসবো না। চলে আসছে, ঢোকো তুমি ঢোকো। ভিউয়ার্স দেখেন, লাইট এভাবে অনেকগুলো লাইট দেওয়া থাকে, চার কোণ মানে চারটা। আমার লাইট সব কেটে যাচ্ছে, বাস্টে আবার একই যা ভয় পায়। পুরাই ওপেন ভাবে কলোনি ককাটেলের। কয় পেয়ার এখন বাচ্চা করছে? এখন রানিং এ আছে 4 থেকে 5 পেয়ার। লুটিনো ওগুলা তো বাচ্চা। হ্যাঁ, নতুন বাচ্চা। আর টিএম আছে এখানে। এর নাম হলো কিডো। আর এর নাম কিডো সো। ভয় পাচ্ছে আর কি, নতুন মানুষ দেখছে। মোটামুটি সবগুলাই জটিল। হ্যাঁ, ওরা ভয় পায় না বাবা। আমি এখানে এসে বসে থাকি। নিছে না, আছে আর ঢোকে। পরীক্ষা শেষ, তোমার তেমন চিল আর চিল, খুব চিল। আমার চিল ক্যালকুলেটার থেকে আকাশ। রাউবিনো এগুলো কি আলাদা পেয়ার না? ওরাই এর পেয়ার আছে আলবিনো দেখলাম সেদিন বাচ্চা খাওয়ালো একটা। ওরাই হচ্ছে এর পেয়ার। লুটিনো বাচ্চা খাচ্ছে। লুটিনো তারপরে হচ্ছে একটা লুটিনো ছিল, আর ওই দেখো হোয়াইট ফেস ওইটা। তারপরে তোমার মেল ফিমেল এক্সট্রা আছে নাকি? ফিমেল এক্সট্রা বলতে পেয়ার এর তো ভাবে পেয়ার তো ইয়ে না। আমার সিনামন বলের তো দুটো মনে করি মিল হয়ে গেছে, সেরকম আর এই করছে। এই হোয়াইট ফেসটাও সুন্দর।
বাইরের বাচ্চা হ্যাঁ, এখানে বয়স হতো বাচ্চা এটার বয়স হচ্ছে 4-5 মাস। মোট কয় পিস আছে এখানে পেয়ার মনে করো তো আছে 30+ বাকি আছে 15-16 পেয়ার। সব ব্যাকগ্রাউন্ডে যে মিউজিক বাজছে তাও তোমার ঘর মনে করো রোদ পরে দেখে অনেকটা মনে করি ইয়ে আছে আমার যা টেনশনের মধ্যে রাতের বেলা মনে করো সব ঠান্ডা হয়ে গেছে, ওই 7টা বাজে। আচ্ছা, বাল্বের নিচে দেওয়া করতে হবে নিচে দিলে ভালো হবে। বাল্বের হিটটা সবসময় উপর দিকে হবে। সেটা তখন তো বুঝিনি, বুঝছো? ওই সময় মনে করো কারো যে Aviary সেটআপটা দেখবো, ওরকম করে দিয়েছি। ওটা হয়ে গেছে ঝামেলা। পরে বিষয়টা আছে, বুঝলাম যে নিচে দিয়ে দিতাম তাহলে ভালো হতো। রাখো তো, বুঝতাম বিষয়টা এখন থেকে ঠিক। ওখান থেকে তুমি লাইন করতে পারো তো আবার একটা করে কিন্তু ঝামেলা হয়ে যায় ভাই, পাখির মনে করো পাখি ইয়ে। ভয় পেয়ে যাবে লাইনটার দিকে। ড্রিল করা দেখবে, এই করা দেখবে, ওই করা দেখবে। তারপরে এই যে বাটাম দেওয়া, এগুলো যে প্রত্যেকটা হাড়ির মনে করে সাইড করে ইয়ে করবো, তখন তো ওটা মনে করে বুঝিনি। এরকম সেটআপ তো মনে আমি করো তোমাকে যেরকম করাই একটা আছে। দিছিলাম না সামার কলোনি করছে এই এর নাম কি এর নাম আছে নাকি পাল পার। আহ, ইয়ে পাঠিয়েছে, পার আছে। এই সেকেন্ড পাখি আমার। অনেক বয়স তো তার না, কত দেয় ভাই? 1 বছর পরে না, 1 বছর বা 1.5 বছর মনে করো। তোমার মেন ওই জোড়া কোন জায়গায় মেন ওই জোড়া লুটিনো ছিল না প্রথমে? মেন পেয়ার লুটিনো ছিল, কিন্তু লুটিনো মেল যেটা মরে গেছিল। তারপরে যে লুটিনো ফিমেল যেটা ছিল ওইটা মেল মারা যাওয়ার পরে তো তুমি কলোনি করলা না না কিছুদিন পরে কিছু না, নিচে ওটা খাবার থাকতে মরলো না এই না, মেয়ে না। এখন ওই যে লুটিনো ফিমেল ছিল না, সেই লুটিনো ফিমেল ভিডিওর সাথে পেয়ার করছে। বাচ্চা করছে হ্যাঁ, আম্মু তো খালি হিট মারে, ভিডিও করি কি আর করলো। সবগুলা মানে রাতগুলো এখন চিলা আছে পাখিগুলো এখন চিলা আছে ওটা আমার মনে করো প্রাপ্ত আপডেট দাও তাহলেই বুঝতে পারো পুরা পুরা update। 13 হ্যাঁ, আমার 13 2বার করে আইছে কিন্তু ভয় দিচ্ছি না আসলে আমার ফোনে গ্রিন লাইন পড়ছে ওই জন্য মানে মজা নিচ্ছে এই আর কি আর কিছুই না তেমন ফোনের স্ক্রিন দেখলেই বোঝা যায় কার মনে কত দাগ। ব্লগ চলিচ্ছে ব্লগের মধ্যে গেলে কি কথা আসবে না একটা হাতের উপরে আসবে না ভাই Aviary-তে ছাড়ার পরে পাখি ওখানে আর টেপ থাকে না। এই বসে থাকলে মনে করো গায়ে এসে পড়বে। কিরো তো তোমার হেভি মনে করো টেম ছিল ওই এখনো টেপ মনে এটা করো আমার কিরো? কাছে খেলে আসবে। তোমার কাছে লাও হ্যাঁ, তোমার কাছে লাও কিভাবে দেবো? তুমি যা আসো দূরে আসো, আমি এই যে লুকাচ্ছিলাম লুকায় লাভ নেই। এই যে সব ককাটেল এখানে পরে রোদ নাই ওখানে এদিকে আসো উড়বে না লাও উড়ে যাবে। আর মধ্যে দাঁড়াও মধ্যে এদিকে এ হে আসবে না। ওটাই ইয়ে থাম্বেলের জন্য ওটা নিতাম যে আসলো না, এটা সেই ছিল। ঢাকা মাত্র চলে আসলো। ওই হোয়াইট ফেস কি বাচ্চা করছে নাকি ওই হারি কোনটা? না ওটাই তো বাচ্চা নাকি ওটা বাচ্চা। কিলো ডাকলে কিলো আসে, প্রথমে তাকায় থাকবেন। এটা হচ্ছে এইটা লুটিনো দেখতেছ না, এটা হচ্ছে প্রথমে যে পেয়ারটা ছিল ওই পেয়ারের বাচ্চা। 2টা বাচ্চা ছিল, একটা বাচ্চা মনে করে এক্সচেঞ্জ করছিলাম,
আগেবার গ্রে যেগুলা 4-5টা বাচ্চা উঠলো ওগুলা বড় হয়ে যাওয়ার কথা তো। গ্রে সব বড় হয়ে গেছে, গ্রে হচ্ছে যে ওই যে ওগুলা মনে হয়। হ্যাঁ এই যে মেল মনে করো গ্রেড কয়টা, 3টা না 4টা মেল আছে আর ফিমেল আছে। আলবিনো দুটো মেল ফিমেল না না নাকি? না অ্যালবিনোর ভাই, অ্যালবিনোর একটা ফিমেল আর আরেকটা কি আমি নিজেও জানি না, আমি কখনো ধরে দেখিও নি। ওই অন্য অ্যালবিনো ওটা টেম ছিল বুঝছো, কিন্তু অ্যাভিয়ারিতে ছেড়ে দিছি, ওইটা টেম ওভাবে নাই। মনে করো সব সব পাখি নিয়ে তো বের করি না, এখানে মনে করো বাইরে এখানে বসে যখন কিটো শুধু বের করি, কিটোকে ছাড়া অন্য কোনো পাখি বের করি না। এই যেগুলো নতুন বাচ্চা রোদ পোয়াচ্ছে। এই ককাটেলের কোনো কোনো মানে প্যারেন্টস ওগুলো মানে উপরে আমার দেখি দুটো বাচ্চা ফুটছে। আচ্ছা, ককাটেলের কলোনির মনে করো যদি ভালো রেজাল্ট কেউ চায়, মানে একদম শিওর, তাহলে সব টেম পাখি ছাড়তে হবে। টেম পাখি ছাড়লে হয় কি, অনেক সময় ককাটেল খাওয়ায় না বাচ্চা, তখন উপরে উঠে বা যেখানে বক্স থাকবে ওখানে যায় মনে করো ওখানে হ্যান্ড ফিডিং মারা করে যাবে। দিয়ে ওখানে মনে করো বাচ্চা রেখে চলে আসতে পারে। আর টেম পাখি মনে করো ভয় পায় না, আমি এইভাবেই মনে করো ইয়ে করি। তুমি সময় দাও তো ওই জন্য। সময় মনে করো এই তো আর দিতে পারবো না, কিছুদিন পর থেকে থাকবোই না তো, তখন এগুলো কে দেখবে? তখন আর তো কোনো ঝামেলা নাই, খেলে এসে খাবার মনে করো দেওয়া থাকবে, ওরা খাবে আর এই। আর আমার পাখি মোটামুটি বাচ্চাদেরকে খাওয়াই, মনে করো প্রথম থেকে একটু ইয়ে হয়। গম কবে থেকে দিচ্ছ ভিজায়? হেভি খায় না? গম তো অনেক আগে থেকে আমি দিই, গম হেভি খায়। গম আর ইয়ে দেই, গুড় দেই, এটাও টেম। আমার আমার দুই পেয়ার এই সেম মেল। মেল খুব প্লেফুল মেল এটা। দেখেন কত সুন্দর। এটা শুধু সিনামন বলে। এইদিকে আসবা না, আসলাম। আর একটু দূরে যাও, এদিকে তাকাও। আসলে আর সবগুলাই টেম, মানে অনেক সময় দেয়, অনেক মানে যত্ন করে ইয়ে করে। ভিউয়ার্স কলোনি এইভাবে থাকলো, এটাই ছিল আর কলোনি। এই যেগুলো বাচ্চা এখান থেকে রোদ, আর কলোনিতে এগুলো নেট ইউজ করাই ভালো। আর কেউ কেউ আছে ওই শীট কাটা যে ভি শেপের, ওটা ইউজ করে, ওটা পালে কেটে যায়। এই নেট তুমি কই থেকে আনিছিলা? হেভি হার্ড তো। আবার এর উপর কালার করে দিয়েছি। এখানে আন্টি অনেক গাছ লাগাইছে, গাছের অনেক কিছু আছে। কি ক্যাকটাস বলে? আমি একটা নাম জানি না, এগুলো সব আম্মুর গাছ, যত গাছ আছে। দেখেন আন্টিকে একদিন ব্লগে নিতে হবে, আন্টি এগুলো থেকে এত চারা তুমি তৈরি করা পারবা। ওই যে নিচে দেখো তৈরি করা আছে, এই যে চারা তৈরি করছে, কাটা লাগবে, কাটার পরে হবে। এগুলো তো তোমার দ্বারা সম্ভব না, এগুলো সবই আন্টি করছে। আমার দিয়ে হবে তাই। এই যে গাছ, মানে ওই যেরকম শৌখিন আন্টি ওই সেরকম শৌখিন। কি করে পাতা দিয়া খায় মানুষ, চাইনিজ। হ্যাঁ সিরিয়াসলি, এই বিশ্বাসই করে আমি, তুই খায় একটু। চাইনিজরা খায়, হ্যাঁ সত্যি খাবারের সাথে ইউজ করে। আরে এই গাছ আমার এরকম করার এত শখ, কিন্তু মানে চাইনিজ ফিলিপিনো, আরে এই যে দেখেন গাছগুলো রয়েছে। আমি নিজেও জানতাম না, আমি ওরা মাকতাং করতেছে, মাকতাং করার সময় আমি দেখি কি ভাই মাকতাং ওই যে খাওয়ার সময় এই গাছ টপে তো হয়েছে। ওটা নিয়ে ভিডিও, এই গাছ তো বিশাল বড় হয়, টপে কিভাবে থাকবে? সবই আম্মুর কাজ, আমি কিছুই জানি না। এবার সে পাতাবাহারের গাছটা অনেক সুন্দর লাগতেছে, কালার অনেক সুন্দর। তোমার তো মানে এই যাচ্ছে তো 14 ফেব্রুয়ারি তো অনেক ফুল বিক্রি করলে তো বড় লোক। কিন্তু কেউ তো নাই ভাই, ব্লগে বলা দাও কেউ। অনেক অনেক মেয়ে দেখে, কলকাতার মেয়েরা আছে দেখে আমার ব্লগ। অবশ্যই কেউ থাকলে এখান থেকে ফুল ছিঁড়ে নিয়ে যায়, দিয়ে দিবে। আচ্ছা তোমার সাথে ওই মেয়েক নিয়ে আমি প্যারট দীপঙ্কর আঙ্কেলের বাসায় যাবো, দাদা। ঠিক আছে। এই ফুলটা অনেক সুন্দরভাবে ফুটছে, খুব শখ প্যারট দীপঙ্করের দাদার বাসায় যাবো। পাসপোর্ট আছে, কথাবার্তা হচ্ছে, চলে যাবো। আমারও আছে, সব আছে। ভিসা লাগাইতে হবে তো। চলো।
হোক কথা বলবো না থাক কেন? পরীক্ষাটা দেই শেষ করি ঘাস ফুল ইয়ে সব অ্যান্টি করছে এগুলা ওর দ্বারা এগুলা হবে না। আসলে মজা করতেছে খুব, এখানে বোন সাহেব করছে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। তো এই ছিল ওর কলোনি ককাটেলের। তো আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন। আর ওর ছাদটা অনেক সুন্দর। বাই বলো তো, টাটা।